এই ম্যামথ, তোমার কি হয়েছে? তুমি এভাবে শুয়ে আছো কেন? কি হয়েছে তোমার? তুমি নাকি মুরগি খাইছো? তোমাকে নানি মুরগি দিছে? তুমি নাকি তোমার নানুকে আজকে সারাদিন অনেক জ্বালাইছো মুরগির জন্য? ম্যামথ, এই ম্যামথ, তুমি এত সুন্দর কেন? কি ক্রিম মাখো তুমি গায়ের মধ্যে? কি লোশন মাখো বলো? ক্ষেপে আসো কেন তুমি আমার উপরে বলো? এই ম্যামথ, ম্যামথ, ও মুসুনা বাসা, তোমার সর্দি লাগছে? নাক মুছে দিব বাবা? ও ম্যামথ, তারপর তুমি কামড় দিচ্ছ কেন? তুমি তো দুস্থ কেন? চোখের মধ্যে কি ময়লা লাগছে? চোখটা তো পুরো গোলাপি হয়ে গেছে তোমার। তুমি কি গাঁজা খেয়েছ? কি তুমি গাঁজা খেয়েছো ম্যামথ? তুমি কি নেশা করেছ? এই যে তোমার হাতে মেহেদি দিয়ে দিয়েছি আমি, সবগুলো হাতে আঙ্গুলে মেহেদি। আও ম্যামথ, তুমি কেন? ওলি বাবালি, কি বলো হা করলে সে? দাও না, চোখের মলাটা মুছে দিই। তুমি কত সুন্দর, নাকের মলাটা মুছে দিই। এই ম্যামথ, ঘুম পাইছে তোমার? তোমার চোখগুলো দেখো ম্যামথ, কত সুন্দর গোলাপি গোলাপি চোখ। ফোকাস হচ্ছে না কেন? এই সোনা বাচ্চা, তুমি ঘুমিয়ে আসো কেন? তুমি কি নেশা করেছ? তুমি কি দিয়ে নেশা করেছ? মুরগি দিয়ে? তুমি মুরগি খেয়ে নেশাগ্রস্ত হয়ে গেছো? তোমার চোখগুলো কি এই মামত, তোমার চোখ এরকম গোলাপি হয়ে আছে কেন? এই মামত, মামত, তুমি কি চিকেন খেয়েছ? ওরে সে ঘুমে আছে, আর ডিস্টার্ব না করাই ভালো। ঘুমাক আমার কলিজা, তোমার শোনা বাচ্চাটা।